হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মৎস্য শিকারের পুকুরের অ্যাড, যেটি অনুষ্ঠিত হতে চলেছে বাবনান, মিয়াপাড়া, জোতকামাল, বাওনা পুকুর। তো এই মৎস্য শিকারের পাঁচটি এখানে অনুষ্ঠিত হতে চলেছে মৎস্য শিকারীদের জন্য সুসংবাদ। এর স্থান হচ্ছে বাবনান, মিয়াপাড়া, জোতকামাল, বাওনা পুকুর। তো আমি এই ভিডিওতে আপনাদের জানাবো যে এই মৎস্য শিকার কবে হতে চলেছে, মৎস্য শিকারের প্রতিযোগিতাটি কবে হতে চলেছে, বা এখানে সিটের মূল্য কেমন, মূল্য কি কত ধরনের, বা কবে থেকে হতে চলেছে। এছাড়াও নিয়মাবলী বিভিন্ন জিনিসগুলো জানাবো, তো দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা জেনে নিই যে এখানে প্রতিদিনের সিটের মূল্য যে ধার্য করা হয়েছে সেটি কত। প্রতিদিন সিটের মূল্য হচ্ছে 3,500 টাকা, 3,500 টাকা মাত্র। আর এছাড়াও হচ্ছে অগ্রিম বাবদ 1,000 টাকা দিয়ে সিট বুকিং করতে হবে, অর্থাৎ আপনাদের অগ্রিম সিট বুকিং করার জন্য 1,000 টাকা পুকুর কর্তৃপক্ষকে দিতে হবে। তো এই মৎস্য শিকার প্রতিযোগিতাটি আয়োজন শুরু হতে চলেছে, শুভারম্ভ হচ্ছে 15ই অক্টোবর 2020 বৃহস্পতিবার। আর এছাড়াও হচ্ছে 11ই অক্টোবর 2020 রবিবার বিকেল 4টের সময় মাছ দেখানো হইবে পুকুরে। তো প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হতে চলেছে 15ই অক্টোবর রবিবার। তো দর্শক বন্ধুরা, আমরা জেনে নিই যে এই মৎস্য শিকার প্রতিযোগিতাটির জন্য কী কী নিয়মাবলীগুলি পাশে দেওয়া রয়েছে, সেগুলি আমরা একটু জেনে নিই। প্রথম নিয়মাবলী: প্রথম দিন সিট মূল্য 3,500 টাকা, যেটা আমি আপনাদের আগেই বলেছি। এছাড়াও হচ্ছে 2 নম্বর, ছিপ ফেলার আগে সিট মূল্য পরিশোধ করতে হবে। অবশ্যই ছিপ ফেলার আগে সিটের যে মূল্য সেটি পুকুর কমিটিকে মিটিয়ে দিতে হবে। 3 নম্বর, প্রতি সিটে 3 গাছা ছিপ ও সব রকম টোপ ব্যবহার করতে পারবেন, অর্থাৎ প্রতি সিটে 3 গাছা ছিপ এবং টোপের কোনো রকম এখানে বাধা নিষেধ নেই, তো সব রকম টোপ ব্যবহার করতে পারবেন। এছাড়াও হচ্ছে 4 নম্বর, রাত্রি 12টার আগে চার করা যাবে না, ভাষা বা অ্যান্টেনা ব্যবহার নিষেধ। 5 নম্বর, পুকুর পাড়ে মার্জিত ভাষা ও ভদ্রতা বাধ্যতামূলক, অর্থাৎ কোনো রকম অভদ্র আচরণ করা যাবে না পুকুর পাড়ে। এছাড়াও 6 নম্বর, অগ্রিম বাবদ 1,000 টাকা দিয়ে সিট বুকিং করতে হবে। 7 নম্বর, প্রাকৃতিক কোনো সমস্যার মাছ না খেলে বা কোনো কারণে মাছ না খেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, অগ্রিম টাকা ফেরত হবে না। 8 নম্বর, করোনা পরিস্থিতির জন্য লকডাউন হলে তারিখ পরিবর্তন হতে পারে। 9 নম্বর, পুকুর পাড়ে মাস্কের ব্যবহার বাধ্যতামূলক, অর্থাৎ পুকুর পাড়ে মাস্ক ব্যবহার করতেই হবে। এছাড়াও 10 নম্বর এবং সর্বশেষ নিয়ম হচ্ছে, পুকুরে মাছের সাইজ 1 কেজি থেকে, সবচেয়ে ছোটো সাইজ 1 কেজি থেকে 5 কেজি পর্যন্ত আছে, অর্থাৎ সবচেয়ে বড় সাইজ 5 কেজি পর্যন্ত মাছ আছে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের আর একবার মাছের সাইজ, যে পুকুরে যে মাছের সাইজ আছে সেটি আরেকবার বলে দিচ্ছি। সেটি হচ্ছে সবচেয়ে ছোটো মাছ 1 কেজি থেকে সবচেয়ে বড় মাছ 5 কেজি পর্যন্ত মাছ আছে এই পুকুরে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের এবার পুকুর কমিটির যে যোগাযোগ নাম্বার বা সিট বুকিংয়ের জন্য যোগাযোগ করবেন যেসব নাম্বারে, সেই নাম্বারগুলি দিয়ে দিচ্ছি আমি। কন্ট্যাক্ট পারসন হচ্ছেন শেখ মোহাম্মদ রফিক। ওনার নাম্বার হচ্ছে 9749503918। আরও একবার বলছি, 9749503918। দ্বিতীয় নাম্বার যেটি পাশে দেওয়া রয়েছে সেটি হচ্ছে 9978347625। আবারও বলছি, 9978347625। এই হচ্ছে পুকুর কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ফোন করে আপনারা সিট বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন, বা কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকলে সেগুলি এই নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করতে পারেন। আপনাদের এবার পথ নির্দেশ, এই পুকুরে কীভাবে যাবেন বা পথ নির্দেশ সেটি দিয়ে দিচ্ছি। পথ নির্দেশ হচ্ছে 17 ও 18 নম্বর বাস রুটে বেতা অথবা পুইনান স্টপেজে নেমে বাবনান উচ্চ বিদ্যালয় হইতে 1 মিনিটের হাঁটা পথ। এই হলো এখানকার পথ নির্দেশ। এছাড়াও আপনারা যদি নিজেদের বাড়ি থেকে কীভাবে যাবেন সেটা জানার জন্য আগেই যে কন্ট্যাক্ট নাম্বারগুলি দিয়েছি পুকুর কর্তৃপক্ষের, সেখানে ফোন করে জেনে নিতে পারেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা।